জেনারেল এসি, যার মডেল হলো FUTVR 24 FUTVR। এটার এখন গ্যাস লক হবে। এটা হলো ডিসচার্জ লাইন, আর এটা হলো সাকশন লাইন। এসিটার এখন গ্যাস লক হবে। গ্যাস লক করার কিছু নিয়ম আছে। যখন এসি চালু হবে, ডিসচার্জ লাইন ঠান্ডা হবে, যখন ঠান্ডাটা সাকশন লাইনে আসবে তখন আপনাকে গ্যাস লক করতে হবে। এর আগে গ্যাস লক করা যাবে না। হ্যাঁ, করা যাবে, কিন্তু এর আগে না করাই উত্তম। যে ডিসচার্জ লাইনে ঠান্ডা চলে আসছে, এটা হচ্ছে 4 mm লেঙ্গে। চলে আসছে, বলো। আচ্ছা, হয়ে গেল ডিসচার্জ লক করা। আর লক করতে হলে সর্বপ্রথম ডিসচার্জটাই লক করতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন। আর সাকশন ওই পর্যন্ত লক করবেন যতক্ষণ পর্যন্ত ফ্যান বা কন্ডেনসার লাইনে ঠান্ডা বাতাস বেরোবে, ঠান্ডা হবে, অতক্ষণ পর্যন্ত আপনারা গ্যাস লক করবেন না। ডিসচার্জ লক করার পরে যতক্ষণ পর্যন্ত সাকশন করবেন না। হ্যাঁ, এই যে ঠান্ডা বাতাস বেরোচ্ছে, এবার ডিসচার্জ সাকশন লক করা যায়। সাকশনটা লক করতে একটু দেরি হয়, দেরি হলে অসুবিধা নেই, যত পরে লক করবেন ততটাই ভালো। ভ্যাকুয়াম তত ভালো টানে, তো বেশি না হয়ে ভালো। নির্দিষ্ট ভাবে করবেন। হয়ে গেছে। এই ছিল আমাদের এসে গ্যাস লক করা। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে পাশে থাকে সাবস্ক্রাইব করে দিবেন।